কি হলো? হ্যাঁ কি হলো? আসো। ও তুই কি হলো? তোমার কেন লাগে তুমি? উঠেছে কি গন্ধ করছে এটা? ও পা ধাক্কা কি করেছে বলছিয়া? স্ট্যাম্প লাগাই একটা ভিডিও করে দেব। আয় কেন দেখবো না ভিডিও আ ধাক্কা নাই। কি নাকা দিছে? কাপড় দিয়ে ঢাকা দিছে। বুঝা না পায়। কি যে বলে না ওই ভিডিও করতেছি ভিডিও বলে করতেছে কত ভালো হ্যালো গাইস ভিডিও ও মা আমার বর পাইতে পাইতে গট্ট গন্ধ উঠে দিছে। ব্রেন শট নিজের ভিডিও নিজে পাঠ নিজের ভিডিও নিজে পাঠ করে দিবে না। দেখে ঢুকো লোর